সাধারণত কাশি স্বাস্থ্যের পক্ষে খারাপ নয়। এটি একটি স্বাভাবিক এবং প্রাকৃতিক ক্রিয়া যা শ্বাসনালী পরিষ্কার করতে সাহায্য করে। তবে একটানা কাশি হলে বিরক্তিকর হতে পারে। এটি ধুলা, ধোঁয়া বা দূষণের কারণে ঘটতে পারে, যা শীতের সময় আরও খারাপ আকার ধারণ করে। আজকে আমরা দেখব কিভাবে ঘরোয়া উপায়ে কাশি থেকে মুক্তি পাওয়া যায়। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন এখনই। মধু। মধু হলো সর্দি এবং কাশির জন্য একটি পরীক্ষিত ঘরোয়া প্রতিকার। এর অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য গলা ব্যথা কমাতে সাহায্য করে। সাম্প্রতিক এক পরীক্ষায় জানা গেছে যে সর্দি এবং কাশি নিরাময়ের জন্য ওষুধের চেয়ে মধু ভালো। চা বা হালকা গরম পানি এবং লেবুর রসে 2 চা চামচ মধু মিশিয়ে প্রতিদিন 2 বার পান করলে উপকার পাবেন। লবণ পানির গার্গল। লবণ পানির গার্গল করলে গলার খুসখুসে ভাব কমে। 1 কাপ হালকা গরম পানিতে লবণ মিশিয়ে দিনে একাধিকবার এটি দিয়ে গার্গল করুন। এই প্রতিকারটি শিশুর জন্য নয়, কারণ তারা ঠিকমতো গার্গল করতে পারে না, তাই লবণ পানি গিলে ফেলতে পারে। আদা। আদা কাশির সমস্যা কমিয়ে দিতে পারে। আদা চা বা মধু এবং কালো মরিচের সাথে আদার রস খাওয়া কাশি নিরাময়ের অন্যতম কার্যকরী প্রতিকার। তবে বেশি আদা চা পান করবেন না, কারণ এটি পাকস্থলীর সমস্যা ডেকে আনতে পারে। হলুদ। হলুদে কারকিউমিন নামে যে উপাদান আছে তা জীবাণুরোধী হিসাবে কাজ করে। 1 গ্লাস দুধে 1 চা চামচ হলুদ ও 8 ভাগের 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো মিশিয়ে পান করুন। মশলা চা। পানিতে লবঙ্গ, এলাচ, দারুচিনি, গোলমরিচ ইত্যাদি গরম মশলা মিশিয়ে জাল দিয়ে সেই হার্বালটি পান করুন। এতে গলার প্রদাহ কমবে আর কফ দূর হবে। লবঙ্গ। কাশি হলে মুখে একটা লবঙ্গ রেখে মাঝে মধ্যে একটু চাপ দিয়ে রস বের করে গিলে ফেলুন। লবঙ্গের রস গলায় আরাম দেবে, জীবাণু দূর করবে। আজকে তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।